কিছু বিচার নাই, তুই তোর বাড়ি যা, আমি আমার বাড়ি যাই। সিআইডি থাকার লাভ কি? কিরে, ওটা ফ্রেডি মারতিছে না? ওরা ফ্রেডি হইতে বাসাইতে হইব। আরে তো তাহলে আমারে এই কারণে আপনি মারতেছেন, চাকরিদার কারণে? আপনি এত পিটলেন আমারে? আরে না, আমি তোমার মারি নাই। আরে না, কি আপনিই মারছেন? আপনি আমার ঘাট ধরছেন না? আরে আমি তোমারে মারি নাই। আরে মিয়া, আপনিই মারছেন আমারে। আরে আমি তোমারে মারি নাই। আরে আপনি মারছেন। মারি নাই আমি। আরে থাম। এখন তোদের পালা, মরার জন্য প্রস্তুতি হ। আরে আগে সিনিয়র বয়স, আর আমার সিনিয়র। হ্যাঁ, অনেক কত ধরে মারতেছে, মারেন ওরে। 3, 2, 1 দাঁড়াও। Bringing up the heat now. Get ready for the show. কিরে এসপি বস, আমি শুনছিলাম ট্রেন অ্যাক্সিডেন্টে লোক মরলে নাকি আত্মা হয়ে যায়। আর রাখ তার আত্মা, আগে যাই ধর। Bringing up the heat now. Get ready for the show. স্যার স্যার স্যার, আরে স্যার স্যার, ফ্রেডি কিসের ফ্রেডি? আমার ব্লগ হয়ে গেছে। আরে ফ্রেডি স্যার, ফ্রেডি তো যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটা একটা লাইক করে দিবেন, আর কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিও মানে কোথায় কিরকম হয়েছে এটা জানাবেন কমেন্ট করে। আর আমাদের চ্যানেলে ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের আনকাট ভিডিও পাওয়ার জন্য আমাদের অন্য একটা চ্যানেল আছে, MRK টিম ব্লগ। সেখানে আমাদের আনকাট এবং আমাদের বিভিন্ন ব্লগ ভিডিও সেখানে আপলোড করা হবে। যদি দেখতে চান তাহলে MRK টিম ব্লগ নামে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।